হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু নাথ পরিবার। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। কাপের এই আইসক্রিমটা দেখে কি মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা? না, একেবারেই তাই নয়। এটা হোমমেড ম্যাঙ্গো আইসক্রিম। সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ি কিভাবে এই ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করতে হয় আজ সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও খুব সহজেই এই ডিলিশিয়াস আইসক্রিম বাড়িতে নিজেরাই তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হলো যে আইসক্রিম নানা রকমভাবেই তৈরি করা যায়। আজ যে আইসক্রিমের প্রসেস তোমাদের সাথে শেয়ার করব সেটা খুবই ইজি এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়। দেখো, আইসক্রিমের জন্য আমি নিয়ে নিলাম 2 কাপ দুধ আর দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। মিষ্টিটা তোমরা দেবে নিজেদের টেস্ট অনুযায়ী, আর এটা ডিপেন্ড করছে অনেকটাই আমের ওপরে। আম যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা কম দিলেও চলবে। দিয়ে দিলাম একটু স্যাফরন বা কেশর, তাহলে কালারটা খুব সুন্দর আসবে আর ফ্লেভারটাও ভালো হবে। তবে এটা অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। এবার কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে দুধটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। কেশর দেওয়াতে কত সুন্দর কালারটা এসে দেখতে পাচ্ছ, সেই কারণেই কেশরটা দিলাম। দুধটা কিন্তু আমরা খুব ঘন করে ফেলবো, কন্টিনিউ নেড়ে একদম ঘন তৈরি করে নিতে হবে, যাতে কনডেন্স মিল্ক বাড়িতে না থাকলে আমাদের তৈরি করতে কোনো রকম অসুবিধা না হয়। দুধ দিয়েই আমরা তৈরি করে ফেলতে পারবো খুব সুন্দর ঘরোয়া আইসক্রিম। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি 20 মিনিট পরে। দেখতেই পাচ্ছ অনেকটা ঘন হয়ে এসছে, আর যত ঠান্ডা হবে আস্তে আস্তে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তবুও এখনও আরও নাড়তে হবে। এখন আমি তোমাদেরকে আরও 5 মিনিট পরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ একদম ঘন হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরমটা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। দেখতেই পাচ্ছ এরকম হয়েছে। এটাই লাগবে আমাদের আইসক্রিম তৈরি করতে। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে দেখো, আমি একটা বেশ বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমটা আমি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, বক্স শেপে কেটে নেব। তারপর এখান থেকে এই টুকরোগুলো আমি নিয়ে নেব মিক্সি জারে। ইচ্ছে করলে তোমরা স্পুন দিয়েও কিন্তু আমটা কুড়িয়ে নিতে পারো। যাই হোক, আমি আমটা বক্স শেপে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি মিক্সি জারে। আমি তৈরি করে নিচ্ছি আমের পাল্প। আমের টুকরোগুলো নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে, করে নিচ্ছি আমের পাল্প। আমি ঢাকনাটা খুলছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর তৈরি হয়েছে আমের পাল্প। একটা বাটিতে আমি ঢেলে রেখেছি আমের পাল্প। আজকে আমি ফ্রেশ ক্রিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি, যেহেতু হুইপিং ক্রিমটা নেই। তোমরা হুইপিং ক্রিম দিয়েই তৈরি করবে। একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। ইচ্ছে করলে তোমরা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে পারো, কিংবা হ্যান্ড হুইস্কার দিয়ে, কিংবা আমার মতো মিক্সার দিয়েও কিন্তু বিট করে নিতে পারো। দেখতেই পাচ্ছ ক্রিমটা বিট করা হয়ে গেছে। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি। এবার বড় একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে নিয়ে নিলাম তৈরি করে রাখা আমের পাল্প। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা দুধ। দেখতেই পাচ্ছ কতটা ঘন। দুধটা যতটা ঘন করেছিলাম সবটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেবো এর মধ্যে ফ্রেশ। এবার সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্লেন্ড করা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই রকম হয়েছে। আইসক্রিমের জন্য একদম পারফেক্ট ব্যাটার। দেখতেই পাচ্ছ একটা প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমের মিশ্রণ। নিয়ে নিয়েছি একটা কাপ, এর মধ্যেও একটু জমিয়ে নেব, তাহলে একদম দোকানের মতো লাগবে। এবার এটা আমি ঢেকে দিচ্ছি, আর এটা আমি ঢেকে দেবো একটা ফয়েল পেপার দিয়ে। ঢেকে দিয়েছি, রেখে দেবো 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর রেফ্রিজারেটর থেকে বের করে নিয়ে এলাম। প্রথমে আমি ওপেন করছি কাপ। আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপারটা তুলছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর জমেছে আমের আইসক্রিম, যেন একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছে।
কত সহজেই তৈরি করে ফেললাম। ওপর দিয়ে দিচ্ছি একটু পেস্তা কুচি। তবে আমের আইসক্রিমের একটা বৈশিষ্ট্য হলো যে আমের নিজস্ব এত সুন্দর ফ্লেভার রয়েছে যে এক্সট্রা কোনো কিছু দিয়ে গার্নিশ করার দরকার হয় না। আমি বক্সটা ওপেন করছি, দেখো এটাও কিন্তু বেশ ভালো জমেছে। আমি একটা চামচের সাহায্যে আইসক্রিমটা কেটে দেখাচ্ছি, ইচ্ছে করলে তোমরা স্কুপ দিয়েও কিন্তু কেটে নিতে পারো। দেখতেই পাচ্ছ, একদম মনে হচ্ছে না দোকানের মতো, কত সুন্দর। আইসক্রিমটা কেটে একটা বাটিতে সার্ভ করে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর উপরেও ছড়িয়ে দিলাম অল্প একটু পিস্তা কুচি। তাহলে তোমরা দেখতেই পেলে ঘরে থাকা উপকরণ দিয়ে বিনা ঝামেলায় কত সহজে এবং তাড়াতাড়ি তৈরি করে নেওয়া হলো ম্যাঙ্গো আইসক্রিম, একদম দোকানের মতো। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল একবার এভাবে তৈরি করে নেওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, টাটা।